नमस्कार बंधुरा श्री संजीवन बोलছি। आजकेर विषय हलो बुगेनभिलिया गाछगुलिके बर्षार समय की करब। আমরা এই মুহূর্তে যা যা করছি সেগুলোই আপনাদের বলে দিলাম। আপনারা তার মধ্যে থেকে যতটুকু আপনাদের পছন্দ হবে সেগুলি প্রয়োগ করুন এবং বর্ষার সময় অতিরিক্ত সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা গাছগুলিকে বর্ষার শুরুতেই যাবতীয় খাদ্য এবং গাছগুলির ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দিন। চলুন এক এক করে গাছগুলি দেখতে দেখতে বর্ষার যত্নের কথা পরপর বলতে থাকি। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই বুগেনভিলিয়ার টবটিতে এই বর্ষাকালে কেমন সুন্দর ফুল এসেছে। 10 ইঞ্চি টবের মধ্যে প্রত্যেকটি ডালের মাথায় শুধু ফুল আর ফুল, এবং কি অসাধারণ ফুলের শোভা। আজকের বিষয় যেহেতু বর্ষাকালে আমাদের কি কি করণীয়, সেই কারণে এক এক করে বলছি। প্রথমেই যেটি করতে হবে, বর্ষাকালে এই টবের মধ্যে যেন কোনো আগাছা না থাকে। আমাদের খেয়াল রাখতে হবে যেন টবের মধ্যে কোনো আগাছা আমরা জমতে দেব না এবং জন্মাতে দেব না, এবং ঘাস জাতীয় যা কিছু উঠবে সঙ্গে সঙ্গে তুলে ফেলে দেব। দ্বিতীয় কাজটি হলো, যে ফুলগুলি টবের মধ্যে পড়ছে সেই ফুলগুলোকে আমরা সংগ্রহ করব এবং এগুলো টবের থেকে সরিয়ে দেব। কারণ টানা বৃষ্টিতে আমাদের এই ফুলগুলি থেকেও বিভিন্ন রকমের ছত্রাক আক্রমণ হতে পারে। বর্ষাকালে আমাদের সবথেকে বেশি যত্নবান হতে হয় ছত্রাকের আক্রমণ থেকে গাছকে বাঁচানো। কারণ ছত্রাকের আক্রমণ হলে গাছটি রুট রট অর্থাৎ শিকড়ে পচন হতে পারে, এবং শিকড়ে যদি পচন আসে তাহলে আমাদের গাছটি ঢলে পড়তে পারে, মৃত্যুমুখে চলে যেতে পারে। আমরা গাছের গোড়া সব সময়ের জন্য পরিষ্কার রাখব। আর যাদের কাছে অনেক পুরনো বুগেনভিলিয়া আছে, যারা অনেক দিন ধরে গাছটিকে রিপট করেননি, তাদের জন্য বলবো, আমরা যেটি করি ঠিক বর্ষার আগে আগে, এখনও যেমন খুব তীব্রভাবে বর্ষণ শুরু হয়নি, আমরা চেষ্টা করছি সমস্ত গাছগুলিকে দ্রুত রিপট করে দেওয়ার। কারণ দীর্ঘদিন একটি পটে যখন গাছটি থাকে, থাকতে থাকতে এর যে মাটির মধ্যে যে এয়ার পকেট, সেই এয়ার পকেটগুলো বন্ধ হয়ে যায়, এবং যখন মাটির মধ্যে এয়ার পকেটগুলো বন্ধ হয়ে যায় তখন গাছের এই যে পাতার মধ্যে যেমন শ্বাসক্রিয়া চলছে, তেমন গাছের শিকড়েও কিন্তু একই রকমভাবে শ্বাসক্রিয়া চলে। এই শিকড়ের মধ্যে যে শ্বাসক্রিয়াগুলো, সেটাই এয়ার পকেট বন্ধ হয়ে যাওয়ার কারণে শ্বাসক্রিয়া আস্তে আস্তে কমতে থাকে, এবং যখন এই শ্বাসক্রিয়া কমতে থাকে, মাটিতে অক্সিজেনের পরিমাণ কমতে থাকে, গাছ কিন্তু কষ্ট পেতে পেতে ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যেতে থাকে। সেই জন্য আমরা অতি দ্রুত দীর্ঘদিন রিপট করা নেই এরকম গাছগুলিকে বর্ষার সময় রিপট করে ফেলবো, বর্ষার আগে আগেই রিপট করে ফেলবো। কারণ টানা বর্ষার মধ্যে রিপট করার সুযোগ হয় না। এবং এটি হলো আমাদের দ্বিতীয় কাজ। তৃতীয় কাজটি হলো, আমাদের বুগেনভিলিয়ার মধ্যে কিছু ভ্যারাইটি আছে যেগুলো মোটামুটিভাবে নতুন আগত। সেই সমস্ত গাছগুলি কিন্তু এখনও পর্যন্ত আমাদের এই বাংলাদেশের মাটিতে খুব ভালোভাবে বেঁচে থাকার জন্য দীর্ঘদিনের মিউটেশন তৈরি করতে পারেনি। তার ফলে গাছগুলিকে টানা 7 দিন 8 দিনের বর্ষা হলে আমি দেখেছি গাছগুলি অনেক ক্ষেত্রেই দ্রুত রুট রটের শিকার হয় এবং গাছটি মারা যায়। সেই জন্য যদি সম্ভব হয়
সেই সমস্ত জাতগুলিকে আপনি যদি নির্বাচন করতে পারেন তাহলে সেই গাছগুলিকে ওই টানা বর্ষার হাত থেকে আপনি বাঁচানোর জন্য ওকে শেডের ভিতরে নিয়ে যাবেন। এমন একটি শেডের ভিতর নিয়ে যাবেন যেখানে সূর্যের আলো পৌঁছায় কিন্তু বৃষ্টি পৌঁছায় না। যদিও একটি কথা বলে রাখি, বৃষ্টির জল হলো অমৃত বাড়ি, যার মধ্যে রয়েছে গাছের জীবন কাঠি। সেই জন্য অল্প বৃষ্টি যে কোনো বুগেনভেলিয়ার ক্ষেত্রে কিন্তু অনেক ভীষণ উপকার করে। গাছের পাতা, গাছের ডাল এই সময় আমাদের বাড়িয়ে নিতে হবে, কারণ সামনের শীতে বুগেনভেলিয়া ধীরে ধীরে ফ্লাওয়ারিং স্টেজে যাবে। সেই সময় যদি আমাদের ডাল কম থাকে তাহলে ফুলের পরিমাণ কম হবে। আমরা সেই কারণে দ্রুত ডালগুলোকে বাড়িয়ে নেওয়ার সুযোগ এই বর্ষার সময় পাব। আমি দেখাচ্ছি আমরা গাছগুলিকে এই জন্য কিছু ভ্যারাইটিকে আমরা চেষ্টা করি যে শেডের ভিতরে টানা বর্ষা হলে, যেমন নিম্নচাপ, আমরা এখন আগাম জেনে যাই যে নিম্নচাপ আসছে এবং কতদিন টানা বৃষ্টি হবে সেগুলো আমরা আগাম জানতে পারছি। আমরা চেষ্টা করব যে ওই সময় ওই ভ্যারাইটিগুলিকে একটু শেডের মধ্যে নিয়ে যাওয়ার। আর আপনার যদি খুব ভালো ড্রেনেজ সিস্টেম থাকে মাটিতে, এই ড্রেনেজ সিস্টেম মাটিতে ভালো থাকার মূল কথা হলো মাটিতে প্রচুর পরিমাণে পাতা সার এবং বিভিন্ন রকম যেগুলি হাই ড্রেনেজ সৃষ্টি করে সেই ধরনের পার্টিকেলস মাটিতে যদি আপনার বেশি থাকে তাহলে, এবং তলায় যদি হাড়ি ভাঙা স্টোনচিপ, বালি ইত্যাদি ড্রেনেজ সিস্টেম আপনার খুব ভালো থাকে তাহলে অতি অবশ্যই অতিরিক্ত জলটি বেরিয়ে যাবে। যদিও টানা বৃষ্টির সময় দেখা যায় যে আমাদের তলার ড্রেনেজ সিস্টেম খুব ভালো রয়েছে, তবুও আমাদের ওপরে যে সয়েলটি রয়েছে তার উপরে একটি লেয়ার তৈরি হয়। এই লেয়ার তৈরি হওয়ার কারণে আমাদের জলটি কিন্তু দ্রুত বেরিয়ে যায় না। আমরা বৃষ্টির পরেও দেখি কিছু কিছু গাছে জল দাঁড়িয়ে আছে। এটি কিন্তু ওই ওপরে যে লেয়ারটি তৈরি হয় সেই লেয়ারটির কারণে হয়। আপনার যদি জানা থাকে যে আপনার ড্রেনেজ সিস্টেম আপনি সঠিক করেছেন তাহলে কিন্তু সেটি প্রযোজ্য হবে যে আমার ড্রেনেজ সিস্টেম ভালো আছে কিন্তু ওপরে সারফেসে এমন একটি মাটির শ্যাওলার লেয়ার পড়ে গেছে যার জন্য জলটা নামতে পারছে না। সেক্ষেত্রে আমরা বড় ধরনের কোনো শিক নিয়ে আমরা যদি টানা মাটির মধ্যে ঢুকিয়ে দিই এবং ঢুকিয়ে যদি নিচের যে হাড়ি ভাঙা স্টোনচিপ বালি পর্যন্ত আমরা যদি সেই ফুটোটা করে দিতে পারি তাহলে দেখবেন দ্রুত জলটি বেরিয়ে যাবে। এটি হলো বর্ষার আরেকটি যত্নের দিক। যখন টানা বর্ষা হবে ঠিক সেই সময় আমাদের গাছ যদি কোনো রোগে আক্রান্ত হয়েই যায় আমরা ওপর থেকে বিভিন্ন রকম ওষুধ প্রয়োগ করি, সেই সময় কিন্তু অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। সেই জন্য এই ঠিক বর্ষার আগের মুহূর্তে যখন তীব্র বর্ষা নামেনি, হালকা হালকা বর্ষা হচ্ছে, সেই সময় কিন্তু আমরা গাছটিকে পরিপূর্ণ খাদ্যে ভরে দিই এবং এই খাদ্যের ফলে গাছটি কিন্তু হেলদি হয়ে যায় এবং আমরা প্রতিটি গাছের ডালগুলোর মাথাগুলো সমানে পিঞ্চ করতে থাকি এবং কাটতে থাকি। যদি বড় ডাল হয় আমরা এক্ষেত্রে গাছটির ডালটি কেটে দেব এবং ছোট ছোট যে নতুন কচি পাতাগুলো বেরিয়েছে সেগুলো হালকা করে আমরা পিঞ্চ করব। এই পিঞ্চ করে দেখুন একটি টব কীরকম সুন্দর বড় ঝাড় তৈরি হয়েছে চন্দ্রমল্লিকার মতন। এই গাছটির ক্ষেত্রে আমরা খুব ডোয়ার্ফ ঝাড় তৈরি করছি। অন্যান্য গাছের ক্ষেত্রে আমরা অনেক উপরে উঠিয়ে নিয়ে আমরা ঝাড় তৈরি করি। আপনারা স্ট্যান্ডার্ড একটা হাইটে ওপরে তুলে তারপরে ছাতার মতন আপনারা এটি ঝাড় তৈরি করতে পারেন। আরেকটি হলো দেখুন আজকেই আমরা গাছে ফাঙ্গিসাইড দিয়েছি। এক্ষেত্রে আপনারা সিস্টেমিক ও কন্ট্রাকটিভ দুরকম ফাঙ্গিসাইড আলাদা করে না দিয়ে একসাথে যে মেশানো অন্তর্বাহী এবং বহির স্পর্শের দ্বারা যে ফাঙ্গিসাইডগুলো কাজ করে সেই ধরনের ফাঙ্গিসাইড, যেমন ধরুন সাফ, যেটি পাতায় স্প্রে করলে শিকড়েও পৌঁছে যাবে এবং সারা শরীরের যেখানে যেখানে ফাঙ্গাস হতে পারে সেই ফাঙ্গাসকে মারবে, সেই ধরনের স্প্রে করতে পারেন। আবার কখনো কখনো
এই কপার অক্সিক্লোরাইড স্প্রে করতে পারেন, বা অতি আধুনিক যে সমস্ত ভালো ভালো ফাঙ্গিসাইড বেরিয়েছে সেগুলোও স্প্রে করতে পারেন। এই ধরনের স্প্রেগুলো আগাম করে দিলে গাছটি কিন্তু আগে থেকেই অনেক প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ফেলে। আমরা সকালেই আজকে দিয়েছি ব্লাইটক্স। আমরা যেহেতু গাছগুলিকে টানা ছাঁটছি, সেই জন্য অনেক ক্ষেত্রে পাতার ওপরে স্পট আসছে। আমরা ওই জন্য ছাঁটার পরেই দিয়ে দিচ্ছি এরকম ব্লাইটক্স স্প্রে করে দিচ্ছি। এটি হলো বর্ষার আগের আরেকটি যত্ন, যে ডালগুলোকে সমানে ছেটে উপযুক্ত ঝাড় তৈরি করা এবং ফাঙ্গিসাইড নিয়মিত স্প্রে করে যাওয়া। যখন টানা বর্ষা হয় তখন কিন্তু আমরা চেষ্টা করব যে বেশি ডাল ছাঁটাছাঁটি না করতে। সেজন্য দেখুন এই যে বড় বড় ডাল বেরিয়ে, যেহেতু এই গাছটির মধ্যে একটি ক্লাইম্বিং টেন্ডেন্সি আছে, আমরা দেখছি যে অনেক বড় ডাল বেরিয়ে এরকম থোকা ফুল ফুটেছে। গাছটির এই ফুলের চাপে আমরা একটি অবলম্বন দিয়েছি, তাতেও রাখতে পারছে না, গাছটি একদিকে হেলে গেছে। আমরা চেষ্টা করব ঠিক এই ফুলটি হয়ে যাওয়া অবধি আমরা ওয়েট করছি। যেই ফুলটি হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমরা আমাদের যে নির্দিষ্ট উচ্চতায় গাছটিকে তৈরি করতে চাই সেখান থেকে আমরা গাছগুলিকে কেটে দেব। এটি হলো আমাদের বর্ষার ঠিক আগের মুহূর্তের আরেকটি যত্ন, যে নির্দিষ্ট রূপ দেওয়ার জন্য যে উচ্চতা আমাদের প্রয়োজন আমরা সেই উচ্চতাতে গাছটিকে রাখবার জন্য গাছটিকে ছাঁটাই করব। যেমন দেখুন এই গাছটিতে আমরা ছাঁটতে ছাঁটতে আস্তে আস্তে কত সুন্দর রূপ তৈরি হচ্ছে। চারিদিক থেকে দেখুন ছাতার মতো গাছটি কেমন সুন্দর রূপ তৈরি করছে, নির্দিষ্ট উচ্চতায় উঠে গিয়ে সুন্দরভাবে ছাতা তৈরি হচ্ছে। এটি হলো একটি গাছের আগামী ফুলের ক্ষেত্রে ভীষণ প্রয়োজনীয় একটি কাজ, এবং কচি কচি ডালগুলো নতুন করে বেরিয়ে আসছে। এটি একটু শক্ত হয়ে উঠলে, একটু বড় হলে আবার আরেকটা ছাঁটাই দিয়ে আমরা গাছটিকে নির্দিষ্টভাবে রূপদান করব। ফুলগুলি শেষ হয়ে আসছে। ফুল শেষ হলেই আমরা সমস্ত ফুল রিমুভ করে দেব। এই ফুলটি নিজে থেকে ঝরে না, সেই জন্য অতি অবশ্যই আমাদের এই ফুলগুলোকে রিমুভ করতে হবে, কাঁচি দিয়েই হোক কি হাত থেকে ছিঁড়েই হোক। এবং ফুল হয়ে গেলেই আমরা ওপরের ডালগুলোকে হালকা করে ছাঁটাই করে দেব, এবং হালকা করে ছাঁটাই করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেব গাছের মাটিতে খাবার, এবং এই খাবারটি পড়লেই গাছটি কিন্তু ঝাড়া দিয়ে উঠবে, নতুন করে ডাল ছাড়বে। আমরা যদি হালকা ছাঁটাই না দিই তাহলে নতুন করে ডাল ছাড়তে চাইবে না। আমরা যেটা নিজেরা দিই গাছের ক্ষেত্রে, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের খাবার প্রয়োগ করি। কখনো আমরা হুপ অ্যান্ড হর্ন দিই, কখনো সিউইড দিই। এগুলো বলা যায় যে নির্দিষ্ট একটি খাবার দিলে
হয় না, ঘুরিয়ে ফিরিয়ে গাছকে খেতে দিতে হয়। দেখুন এই থিমা গাছটিতে কীরকম সুন্দর নতুন পাতা এসেছে। এই বড় বড় বুগেনভিলিয়াগুলোকে আমরা রিপোর্টিং করে দিয়েছি বড় টবে। দেখুন রিপোর্টিং করে বাগানের তুলনামূলক একটু কম রোদ্দুর আসে এরকম জায়গায় রাখা হয়েছে, এবং রিপোর্টিং করবার জন্য কিছু পাতা হলুদ হয়েছে। আমরা অনেকগুলো শিকড়ে চোট পেয়েছে গাছটি, দীর্ঘদিন একটি টবে পড়েছিল, কিন্তু গাছটি দেখে মনে হচ্ছে যে গাছটি সারভাইভ করে যাবে, কোনো অসুবিধা হবে না। আগামী শীতে গাছটিকে তৈরি করে দেখাবো। আপনারা আগে এই গাছটির অসাধারণ ফুল দেখেছেন, আশা করছি এবছরে আরও অনেক ভালো ফুল দেখাতে পারবো। এই পার্পেল স্টারটি গ্রো ব্যাগে রয়েছে। আমরা এই বছরে পার্পেল স্টারটিকে দিয়ে দেব বড় টবে। যেহেতু আমরা গাছগুলি টবে করতে অভ্যস্ত এবং আমাদের সয়েল মিডিয়াটি পূর্ণরূপেই মাটিতে করেই আমরা অভ্যস্ত, আর আমার পছন্দের হলো মাটির টব। আমরা এক্ষেত্রে বুগেনভেলিয়া এরকম মাটির টবেই লাগাবো। ফুল যেতে না যেতেই আবার এই গাছটিতে ফুল চলে আসছে। দেখুন এই পুরনো ফুলটি এখনও গাছে রয়েছে, আবার সাথে সাথেই ফুল চলে এসছে। এই বারে বারে ফুল আসলে গাছের যে গ্রোথ সেটি অনেকটাই আটকাচ্ছে। এক্ষেত্রে অনেকে ফুলগুলোকে কেটে ফেলে দেন। হ্যাঁ, দিতেই পারেন। ফুলগুলো কেটে দিলে গাছটিকে দ্রুত গ্রোথ স্টেজে নিয়ে যাওয়া যায়, এবং আমরা এই গাছগুলিকে নতুন করে বসাচ্ছি। এগুলি গ্রো ব্যাগে ছিল গাছগুলি, আমরা গাছগুলিকে গ্রো ব্যাগ থেকে এরকম 8 ইঞ্চি টবে বসিয়ে দিচ্ছি। এক অর্থে দেখতে গেলে এই বর্ষার শুরুর বুগেনভেলিয়ার কাজগুলো খুবই জরুরি কাজ, যতটা না বর্ষার মধ্যে কাজ থাকে। প্রচুর পরিমাণে ফুল এসে যাচ্ছে। এত ফুল আসবার কারণে আমরা এই ডালগুলো ছাড়তে পারছি না। এবারে ফুল শেষ হলে আমরা বারে বারে ডাল ছেটে দেব। আমরা এই মুহূর্তে আর এত পরিমাণে ফুল চাইছি না। এত পরিমাণে ফুল এই সময় নিলে আগামীতে যখন সিজন, তখন সঠিকভাবে ফুল আসতে অসুবিধা হবে। আরেকটি যত্ন হলো, বর্ষার সময় কিন্তু বৃষ্টির জলের মধ্যেই প্রচুর পরিমাণে
হাইড্রোজেন পারঅক্সাইড থেকে শুরু করে অন্যান্য কি আছে আমি জানি না, কিন্তু আপনারা সকলেই জানেন যে বর্ষার জলের মধ্যে রয়েছে গাছের জীবন কাঠি। বর্ষার জল পাওয়ার সঙ্গে সঙ্গে গাছ খুশিতে ভরে ওঠে এবং গাছের নতুন প্রাণের সঞ্চার হয়, নতুন ডাল ছাড়তে থাকে, পাতা ঘন সবুজ হয়ে যায়। সেই কারণে বর্ষার মধ্যে প্রচুর পরিমাণে গাছে খাবার দেবার কোনো প্রয়োজন নেই। শস্যের খোল পচা জল তো একেবারেই দেওয়া উচিত নয়। আপনারা যেটা খাবার দেওয়ার ব্যাপার, যা কিছু বর্ষার শুরুর মধ্যেই সমাপ্ত করবেন। বর্ষার মধ্যে আর সেরকম খাবার দেওয়ার প্রয়োজন হয় না। যদি মনে করেন যে আপনার খোল দেওয়ার বা সার দেওয়ার প্রয়োজন, সেক্ষেত্রে নিম খোল বা সামান্য ওএস ডিকম্পোজার, যেটি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। ওএস ডিকম্পোজারের যে সলিউশন, সেটি ডাইলিউশনটা অনেক বাড়িয়ে আপনারা বর্ষার সময় বোগেনভিলিয়াতে দিতে পারেন, কারণ ওএস ডিকম্পোজারের মধ্যে ছত্রাক নাশক, ব্যাকটেরিয়া নাশক এই সমস্ত গুণগুলো রয়েছে। তার সঙ্গে সঙ্গে ওর যেহেতু বেস মেটেরিয়াল গুড়, সেই কারণে ওর মধ্যে বিভিন্ন রকম অনুখাদ্য রয়েছে এবং দেশি গরুর গোবর থেকে ওয়েস্ট ডিকম্পোজার তৈরি, এবং দেশি গরুর গোবরের মধ্যে অসাধারণ এমন অনেক গুণ আছে যেগুলি গাছের খুবই উপকারে লাগে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগলো প্রিয় দর্শক বন্ধুরা, অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনের অল অপশানটি প্রেস করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।